ত্বকের ব্রণ, অতিরিক্ত তেল আর মৃতকোষের সমস্যায় ভুগছেন? এই গরমে আপনার স্কিনেও কি আচমকা ব্রেকআউট করছে? পিম্পল, ছোট ছোট বাম্পস, র্যাশ কিছুতেই কমছে না? এতগুলো সমস্যার একটাই সমাধান, ন্যাচার স্কিন ব্র্যান্ডের স্যালিসিলিক অ্যাসিড এক্সপ্লয়েটিং জেন্টাল ক্লিনজার। এই ক্লিনজার ত্বককে ভিতর থেকে পরিষ্কার করে, কোমলভাবে এক্সফোলিয়েট করে এবং ব্রণ প্রতিরোধে সহায়তা করে। এতে রয়েছে 2% স্যালিসিলিক অ্যাসিড, যা ত্বকের গভীরে প্রবেশ করে অতিরিক্ত তেল, ব্ল্যাক হেডস ও ব্রণ দূর করতে সাহায্য করে। এটি ত্বকের ছিদ্র পরিষ্কার রাখে এবং নতুন ব্রণ গঠনের ঝুঁকি কমায়। এটি ত্বকের ব্যাকটেরিয়া নষ্ট করে স্কিনকে সুস্থ রাখে, রেডনেস এবং ইনফ্লামেশন কমায়। লাউরিক অ্যাসিড, যা ব্রণ সৃষ্টি করে এমন ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে, স্কিনে সজীবতা আনে ও স্কিনকে হাইড্রেট রাখে। নিয়মিত ব্যবহারে ত্বক হবে আরো পরিষ্কার, ব্রণহীন এবং উজ্জ্বল। ত্বকের জন্য হোক নরম, কোমল আর কার্যকর পরিচর্যা, ন্যাচার স্কিন ব্র্যান্ডের স্যালিসিলিক অ্যাসিড এক্সপ্লয়েটিং জেন্টাল ক্লিনজার আপনার ত্বকের প্রকৃত বন্ধু।